আমি চিংড়ি মাছের মালাইকারি করবার জন্য এখানে নুন হলুদ দিয়ে একটা ম্যারিনেট করে নিয়েছি। মাঝারি সাইজের চিংড়ি মাছ ম্যারিনেট করা আছে। আর এখানে একটা পেস্ট করে নেব আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। আমার অনেকটাই গোটা গরম মশলা লাগবে। এই যে এইটা আমার পুরোটা লাগবে। এটা দিয়ে আমি একটা পেস্ট করে নেব। আর এতে আমার ঘিও লাগবে। আর এবারে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখবো। এবং এই তেলের মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এতে আমি হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। এতে দিলাম নুন আর চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে নারকেলের দুধটা দিয়ে দিলাম। দিয়ে নারকেলের দুধ দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। দিয়ে একটু মরে আসলে ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার চিংড়ি